আসসালামু আলাইকুম। আজকে একটা জরুরি বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসছি, সেটা হচ্ছে ওয়াশিং মেশিনটা সেট করা এবং এটা কীভাবে আমরা লাগাবো এটা পুরোটা আপনাদের দেখাচ্ছি। তো আজকে এসেছি আমার এক ফ্রেন্ডের বাসায়, ওর ওয়াশিং মেশিন নিছে এবং সেট করতে পারছিল না, বিধায় আমি এসে ওকে একটু সেট করে দিলাম আর কি। আপনারা একটু দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে আসলে কীভাবে সেট করতেছি। প্রথমত যে এক্সট্রা পাইপটা দিচ্ছে আর কি মেশিনের সঙ্গে, এখানে যে কেবলটা আছে এটার যে নাটগুলো খুলে নিচ্ছি আমরা, এবং খুলে নেওয়ার পরে ভিতরে ওয়াশার থাকে দুইটা। এই ওয়াশারগুলো আমরা খুলে নিব, কারণ এই ওয়াশারের উপরে অনেকেই লাগানোর চেষ্টা করে, বাট লাগাতে গেলে সেখানে একটা লিকেজ তৈরি হয় এবং এই কারণে পানি অনেক সময় বাইট দিয়ে পড়ে যায়। দ্যাটস ওয়াই আমরা এই ওয়াশারটা খুলে নিচ্ছি এবং এই যে এক্সট্রা পাইপ একটা কিনে নেওয়া হয়েছে বাজার থেকে, এই পাইপটা আমরা এই ওয়াশারের মধ্যে লাগাবো। তো আমাদের ওয়াশারের মধ্যে যে এক্সট্রা পাইপটা লাগানো শেষ। এবার একটা পাইপের যে মুখ আমরা ওয়াশারে লাগাইছি, অর্থাৎ ওয়াশিং মেশিনের সাথে যে ওয়াশারটা পাইপটা ওখানে লাগাই দিছি, এবং নেক্সট যেটা আরেকটা মাথা পাইপের সেটা আমরা লাগাবো আমাদের যে ওয়াটার সাপ্লাই পাইপ এখানে, অর্থাৎ যেখান থেকে পানিটা সাপ্লাই হবে। এখানে দেখেন আমরা খুব সুন্দর করে থ্রেড টেপ দিয়ে আমরা লাইনটা লাগাই দিছি, অর্থাৎ একটা সাপ্লাই টিউব যেটা লাইন ওখানে, এবং একটা এই যে দেখেন যেটা আমরা সেট করতেছি আমাদের মাঝখানের যে কেবলটা, জয়েন্ট কেবলটা, এবং এইটাই সব থেকে সেন্সিটিভ। এটা আসলে দেখার বিষয়, শেখার বিষয়, এটা ইনোভেটিভ, অনেকেই পারেন না। তো মাঝখান থেকে ওয়াশারগুলো খুলে নিয়ে আমরা এক্সট্রা পাইপটা এই যে জয়েন্ট কেবলটা এটার মধ্যে লাগাই দিচ্ছি, এবং লাগাই দিয়ে আমরা কি করব, এই নাটটা সুন্দর করে টাইট করে দিব। অনেকে এখানে ডাইরেক্ট ট্যাপ দিয়ে দেয়, বাট ডাইরেক্ট ট্যাপ দেওয়ার কারণে আসলে পানিটা বাইট দিয়ে পড়ে যায় অনেকেই, এই কারণে ওয়াশিং মেশিনে প্রেশার পায় না, পানির প্রেশারটা একদম পায় না। দ্যাটস ওয়াই আমরা এখানে আলাদা একটা পাইপ নিয়ে লাগাই দিচ্ছি, এবং দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন পানির কি প্রেশার, ব্যাপক পানির প্রেশার আছে, এবং আমি আশা করি মেশিনে অনেক ভালো একটা পানির ফ্লো যাবে। দ্যাটস ওয়াই আমরা এক্সট্রা পাইপ দিছি, এবং দেখেন কোনো লিকেজ নাই। আমরা লাইনটাতে দিছি, এখন কিন্তু পানির লাইনটা একদম ওপেন করা আছে, বাট এখানে কোনো লিকেজ নাই এখন পর্যন্ত। যেটা করবো সেটা হচ্ছে পিছনের লকগুলো খুলবে। এটা অনেকেই জানে না, যারা স্যামসাং ওয়াশিং মেশিন নেন সাধারণত তারা অনেকেই জানে না যে এটা শুধু লক করা থাকে, অর্থাৎ চারদিকে 4টা হোল টিউব লক বলা হয় এগুলোকে, এটা লক করা থাকে। এটা খুলে ওপেন করে বের করে ফেলতে হবে, একটু অনেক শক্ত করে আসলে টান দিতে হবে, তাছাড়া সহজ বের হবে না। আমাদের মোটামুটি সব কাজ শেষ, এখন আমরা এটাকে অন করবো, এবং অন করার নিয়ম হচ্ছে এখানে যে টেম্পারেচার বাটন এবং ডিলে এন্ড এবং পাশাপাশি পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে থাকতে হবে, তাহলে এটা অন হয়ে যাবে, আপনারা দেখছেন। এবং এরপর প্লে বাটনটা চাপ দিলেই মেশিনটা একদম পুরোপুরি অন হবে, অর্থাৎ প্রথম যে আমরা অন করব এটার জন্য যে রেডি হওয়া, সেই রেডিটা হয়ে যাবে। এবং দেখেন এখন রেডি হয়ে মেশিনটা ঘুরতেছে, এবং ভিতরে অলরেডি পানিও নিচ্ছে, এবং পানি নেওয়ার সাথে সাথে দেখবেন যে ভিতরে তার যে নিজস্ব টিউবটা, অর্থাৎ যে টিউবটা ওয়াশ হচ্ছে, দেখেন এই যে পানি ঘুরতেছে এবং এটা ওয়াশ হচ্ছে, এবং এভাবে আসলে টোটাল যে মেশিনটা রেডি হয়ে যায় ব্যবহারের জন্য। এবং এই যে 2 মিনিট টাইম নিচ্ছে, এটা টোটাল 3 মিনিটে গিয়ে শেষ হবে, এবং এরপর পরই আমরা মেশিনটাকে পুরোপুরিভাবে চালু পেয়ে যাব। এবং নেক্সট টাইম থেকে আমরা আমাদের কাপড়গুলো এখানে দিব, টাইমার সেট করে দিব, কাপড় ওয়াশ হবে। এই ছিল আসলে টোটাল ওয়াশিং মেশিনটার যে একদম প্রথম থেকে ওপেন করার যে পদ্ধতিটা। এই যে পেছনের যে অংশটুকু দেখেন সব কিছু ঠিকঠাক, আমরা পেছনের লাইনটা লাগাই দিছি, মাঝখানের যে ব্লক জয়েন্টটাও লাগাই দিছি, সাপ্লাই টিউব লাগাই দিছি। ইনশাল্লাহ এখন থেকে ওয়াশিং মেশিনটা একদম ঠিকঠাকভাবে চলবে। তো সবাইকে ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য, এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।